তুষার ঢাকা অথবা সূর্যস্নাত বিস্তীর্ণ তৃণভূমি ও সারি সারি পাইনের বন, কবি মরুভূমি চোখ ঝলসানো রূপ, আর চীনের মহাপ্রাচীর ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে ভ্রমণ জীবনের সমস্ত অভিজ্ঞতার সৌন্দর্য অনুভূতির পূর্ণতা এনে দিতে সদাপ্রস্তুত। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে নেটওয়ার্ক পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে নেটওয়ার্ক, যা রাশিয়ার দূরবর্তী ও প্রত্যন্ত অঞ্চল সাইবেরিয়ার সাথে মস্কোকে যুক্ত করেছে। ৯,২৮৯ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট পৃথিবীর দীর্ঘতম এই রেলপথটি দুটি শাখার মাধ্যমে চীন ও মঙ্গোলিয়াকে ও উত্তর কোরিয়াকে যুক্ত করেছে। ১৯১৬ সাল থেকে ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে মস্কোকে ভ্লাদিভস্টকের সাথে সংযুক্ত করেছে এবং এখন পর্যন্ত রেলপথটি বর্ধিত করা হচ্ছে। বর্তমানে এটি ভ্লাদিভস্টক থেকে আরও ১৫২ কিলোমিটার বর্ধিত হয়ে ভ্লাদিভস্টকের সাথে নাকোদকা পোর্ট স্টেশনকে সংযুক্ত করেছে। বন্ধুরা, আজকে আমরা জানব বিশ্বের দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেল। প্রায় রাশিয়ার প্রধান আন্তঃমহাদেশীয় রেলপথটির সাথে জড়িয়ে ফেলা হয়, যা রাশিয়া, ইউরোপ ও এশিয়া অংশের ছোট বড় শত শত শহরকে যুক্ত করেছে। অন্যদিকে ট্রান্স সাইবেরিয়ান রেলপথটি মস্কোর সাথে পূর্ব সাইবেরিয়ার দুর্গম অঞ্চল সমূহকে যুক্ত করেছে। পৃথিবীর দীর্ঘতম রেলপথটিকে আপনাকে পাড়ি দিতে হবে ৮টি টাইম জোন। ট্রান্স সাইবেরিয়ান রেলপথের প্রধান লাইনটি মস্কো থেকে শুরু হয়ে সাইবেরিয়ার দক্ষিণাঞ্চল হয়ে ভ্লাদিভস্টক পর্যন্ত গিয়েছে। ট্রান্স সাইবেরিয়ান রেলপথের প্রধান লাইন থেকে দ্বিতীয় আরেকটি রেলপথ ট্রান্স মাঞ্চুরিয়ান শাখা সাইবেরিয়ার সাথে চীনের মাঞ্চুরিয়া ও বেইজিংকে যুক্ত করেছে। বৈকাল হ্রদের ১০০০ কিলোমিটার পূর্বে অবস্থিত তারস্কায়া থেকে শুরু হয়ে ট্রান্স মাঞ্চুরিয়ান দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে চীনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশে প্রবেশ করেছে, যেখান থেকে একটি রুট বেইজিংকে যুক্ত করেছে। এই রুটটি চীন থেকে পুনরায় বের হয়ে ভ্লাদিভস্টকের উত্তরে আবার সাইবেরিয়ায় এসে সংযুক্ত হয়েছে। এই রেলপথটি ভ্লাদিভস্টকের সবচেয়ে সংক্ষিপ্ত ও পুরাতন রেলপথ। এই রেলপথটি একদিকে দিয়ে চীনে প্রবেশ করে অন্য দিক দিয়ে বের হয়ে পুনরায় রাশিয়ায় ফিরে আসা সত্ত্বেও এই লাইনে কোনো গমন নির্গমন যাত্রী সেবা নেই। কিন্তু তা সত্ত্বেও এই পথে চীন ও রাশিয়ায় অনেক যাত্রীরা যাতায়াত করে থাকেন। ট্রান্স সাইবেরিয়ান রেলপথের তৃতীয় সংযুক্ত রেল লাইনটি ট্রান্স মঙ্গোলিয়ান রেলওয়ে বা বৈকাল হ্রদের পূর্ব উপকূল থেকে শুরু হয়ে মস্কোর সাথে মঙ্গোলিয়া হয়ে চীনের বেইজিংকে যুক্ত করেছে। মূল রেল লাইনের কাজ সমাপ্ত হওয়ার প্রায় ৫ দশক পরে ১৯৯১ সালে চতুর্থ একটি রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথে যুক্ত হয়, যার নাম বৈকাল আমুর মেন লাইন নামে পরিচিত। এই লাইনটি বৈকাল হ্রদ থেকে কয়েকশো মাইল পশ্চিমে তাইশের থেকে শুরু করে বৈকাল হ্রদ ও তার সর্ব উত্তরের অঞ্চল সমূহকে যুক্ত করেছে। এই রেলপথটি আমুর নদী পার হয়ে তাতার সমভূমিতে এসে শেষ হয়েছে। এছাড়া ২০১১ সালে ট্রান্স সাইবেরিয়ান রেলপথের খাসান অঞ্চল থেকে একটি ট্রেন উত্তর কোরিয়ার প্রথম যাত্রা শুরু করে। রাশিয়ান সাম্রাজ্য ও সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক ও সামরিক ও রাজনৈতিক ইতিহাসে ট্রান্স সাইবেরিয়ান রেলপথের গুরুত্ব অপরিসীম। ১৯ শতকের শেষের দিকে সাইবেরিয়া সহ রাশিয়াতে পূর্বাঞ্চলীয় দূরবর্তী স্থানগুলোতে দুর্বল যাতায়াত ব্যবস্থার কারণে উন্নয়ন ব্যাহত হচ্ছিল। গ্রেট সাইবেরিয়ান রুট ছাড়া ওই সময়ে চাকাযুক্ত যান চলাচল উপযোগী কোনো রাস্তা ছিল না, ফলে বছরের ৫ মাসেই নদীপথে ছিল একমাত্র ভরসা। বছরের প্রায় অর্ধেক সময় শীতকালে বরফের উপর দিয়ে ঘোড়ায় টানা স্লেজ গাড়িতে করে পণ্য আনা নেয়া ও যাত্রী পরিবহন করা ছাড়া আর কোনো ব্যবস্থা তাতে ছিল না। ফলে ধীরগতির ও অনুন্নত যাতায়াত ব্যবস্থার কারণে
রাশিয়ার এই অঞ্চল সমূহের সমস্যা কেবল দীর্ঘস্থায়ী হচ্ছিল। এরপর বিভিন্ন আলোচনা ও পর্যালোচনার পর 1891 থেকে ট্রান্স-সাইবেরিয়ান রেলপথের নির্মাণ কাজ পুরোদমে শুরু হয়। 1891 সালে তৎকালীন জার আলেকজান্ডার ট্রান্স-সাইবেরিয়ান প্রজেক্টের আনুষ্ঠানিকতা ঘোষণা দেন। এই নির্মাণ কাজের তত্ত্বাবধানে দায়িত্বে ছিলেন তৎকালীন সোভিয়েত তথ্যমন্ত্রী সার্জেই উইট। রেল লাইনটির নির্মাণ কাজ শুরু হয় দুই প্রান্ত থেকে, অর্থাৎ মস্কো ও ভ্লাদিভস্টক উভয় প্রান্ত থেকে। 1891 সালের মে মাসে জার পুত্র জারেভিচ নিকোলাই আলেকজান্দ্রোভিচ পরবর্তী জার নিকোলাস ভ্লাদিভস্টককে ট্রান্স-সাইবেরিয়ান রেলপথে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 3টি ধাপে 10 বছরের মধ্যে রেল লাইনের নির্মাণ কাজ শেষ সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথম ধাপে নকশা ছিল চূড়ান্তকরণ ও পশ্চিম সাইবেরিয়া রেলপথের নির্মাণ কার্য সম্পাদন, যার দৈর্ঘ্য ছিল চেলিয়াবিন্স্ক থেকে অব নদী পর্যন্ত 1418 কিলোমিটার, অব থেকে আরকুনব পর্যন্ত সেন্ট্রাল সাইবেরিয়ান রেলওয়ে 1871 কিলোমিটার এবং ভ্লাদিভস্টক থেকে গ্লাভাস্কা স্টেশন পর্যন্ত দক্ষিণ উসুরি রেলওয়ে স্টেশন 408 কিলোমিটার। এরপর যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় ধাপে বাকি অংশের কাজ শেষ করা হয়। ট্রান্স-সাইবেরিয়ান রেলপথের নির্মাণ ব্যয় বহন করা হয় ঋণের মাধ্যমে ও ট্যাক্স বৃদ্ধি করে। রেলপথের নির্মাণ কাজ এত দ্রুত হচ্ছিল যে প্রায় সময় ঠিকভাবে এর তদারক করা সম্ভব হতো না। ফলে স্লিপার তৈরিতে অপরিপক্ক গাছ ব্যবহার করা হতো। এছাড়া বিশাল এক শ্রমিক বাহিনীকে নিয়মিত খাদ্য ও প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করা হতো। ফলে অনেক টাকা পয়সা লুটপাটও হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত সীমাহীন পর্বতচূড়া, নদীনালা, বনভূমি আর বিস্তীর্ণ জলাশয়, কনকনে ঠান্ডা সব ছাপিয়ে প্রস্তুত হয় ট্রান্স-সাইবেরিয়ান রেলপথ। মস্কোর ইয়ারোস্লাভ স্টেশনটি উন্মুক্ত হয় 1902 সালে এবং 1903 সালের গ্রীষ্মকালে প্রথম যাত্রীবাহী ট্রেনটি যাত্রা শুরু করে। বৈকাল হ্রদের দক্ষিণ প্রান্তে তখনও রেল লাইনের সংযোগ স্থাপন সম্পূর্ণ না হওয়ার ফলে বৈকাল ফেরি নামক একটি ফেরির সাহায্যে হ্রদ পার করা হয়। কিন্তু এই বছরেই 33টি টানেল ও 100-রও বেশি সংযোগ সেতুর সাহায্যে রেল লাইনের কাজ শেষ করা হয়। মস্কো থেকে ভ্লাদিভস্টক পর্যন্ত কাজ সমাপ্ত হওয়ার পর চীনের মাঞ্চুরিয়া পর্যন্ত ট্রান্স-মাঞ্চুরিয়ান রেলপথের কাজ শুরু হয়। রুশ ও জাপানের যুদ্ধে এই রেলপথ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যদিও এর কিছু সীমাবদ্ধতার কারণে যুদ্ধে রাশিয়ার পরাজয় হয়। সিঙ্গেল ট্র্যাক থাকায় শুধুমাত্র একমুখী ট্রেন চলাচলের ফলে রাশিয়ান সৈন্যদের জন্য প্রয়োজনীয় রসদ সংগ্রহ করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতো। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই রেলপথ দিয়েই বিপুল পরিমাণ পণ্য সামগ্রী ও গোলাবারুদ এবং অন্যান্য জিনিসপত্র সরবরাহ করা হতো। 1941 সালের মার্চ পর্যন্ত জার্মানির জন্য গড়ে প্রতিদিন প্রায় 300 টন পণ্য সামগ্রী পরিবহন করা হতো। এই সময় বিপুল সংখ্যক ইহুদি ও নাৎসি বিরোধীরা ট্রান্স-সাইবেরিয়ান রেলপথ ধরেই ইউরোপে পালিয়ে আসে। কিন্তু 1941 সালের 22 জুনের পর থেকে এই চিত্র পাল্টে যায়। সোভিয়েত ইউনিয়নের আক্রমণের পর জার্মানি রাশিয়ার এই বাণিজ্য পথটি অচল করে দেয়। তবে যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ট্রান্স-সাইবেরিয়ান রেলপথের গুরুত্ব অস্বীকার করা যায় না। ট্রান্স-সাইবেরিয়ান রেলপথের
ওই সময় শুধুমাত্র রাশিয়ান নয় বরং সারা বিশ্বের মধ্যে একটি বিস্ময়কর ও বড় মাপের প্রজেক্ট ছিল।